শান্তি। বলি চিত্রলেখা, এসো বান্ধবী, এখানে এসো। বেশ নির্জন সাগর সৈকত, কোলাহল ছেড়ে এই তো মুখোমুখি বেশ। এই দূরে এখানেই তুমি বনলতা সেন। দূর দূর এ যেন এক অস্থির জীবন। স্বস্তি দণ্ড আর পাচ্ছি কই, জীবন মানে হয় ওই গুমোট গরম। বলি আচ্ছা, তুমি কি সত্যি কি চাও? এমন ভ্রান্তের মতো ঝোড়োকাক হয়ে যাও কোথায়? বুঝলে, আমি শান্তি চাই, চলেছি দুদণ্ড শান্তির খোঁজে। সত্যি বোকা তুমি, নয় সরল। বাইরে কোথাও কি শান্তি মেলে? সবার মাঝে তো নিজেকেই বড় করাই তো আমার শান্তি। সে কি হয়? কত উদ্ভ্রান্ত নদী এভাবে বিভ্রমে হারিয়েছে তার পথ। ওরা কেউ আর ফেরেনি, নিশ্চিহ্ন। আরে নদী কেন হতে যাব আমি? যদি হব সাগরের সুউচ্চ ঢেউ। এও তো ভীষণতর বিপদের পূর্বাভাস। আপন বোধ পৃষ্ঠ হয়ে তখন ম্যায় হাম্মা ডাকবে, তো গরুদের মতন কারবার। জানো, আমার এখন শুধু ইচ্ছে, যা পারেনি কেউ আমি তো পেরেছি। আমি তো হয়েছি ওদের ভিতর, আমি তো সুউচ্চ ঢেউ। ভুল। ওই সুউচ্চ ঢেউ আর কি বেদনার পরিণাম। একটিবার শুধু ভেবে দেখো, কি নিদারুণ পরিণতি তার। কি দেখবো চাই? বরং ফুলে গর্বে শান্তির শেষ হাসি তো ওরাই হাসবে। আমি দেখি ওটি হাসি নয় আদৌ। মহাকাল আছাড় দিয়ে ভাঙে ওর চোয়াল দাঁত। দাম্ভিকতার পরিমাণ কি হতে পারে তা তার প্রকাশ ঘটায় বধিরের পাশে। তাহলে শান্তি কোথায়? শান্তি বাইরে আদৌ নেই। শান্তি বিরাজিত একমাত্র নিজের ভিতর, তা সতত অনুভবে। আরে সেই অনুভব কেমনতর? ওই দেখো অজস্র কেমন ছোট ছোট ঢেউ অবিরাম কুলকুল বয়। মধুর বাতাস ওদের ছন্দে দোলায়। ছন্দবদ্ধ ওদের অদ্ভুত জীবনযাপন। ওদের যেন ওরা আমাদের বোঝায়, উচ্চে উঠতে পারো। বোধহীন হলে ছায়াময় গাছ নয়, হবে উচ্চ বাঁশ বসাবে। নিজেই এমনতর বাঁশ ছাড়। দূর যাও, শুধু যা তা বলো। আরে বোকা, একা কেউ হয় নাকি বড়? সবার সম্মিলিত চেষ্টা কাউকে কাউকে বড় করায়। এটুকু ভুললে তো জীবন নরক। ওদের জীবন অঙ্কই হয় কাটাকুটি, ভুল। খাতার পরিণামে 0 নম্বর কেবল। তা ঠিক, সত্যি তুমি ঠিকই বলেছ। না, আবার এসব সত্যিকারের কোনোটি তো সঠিক নয়। মানে, এই তো বললে তুমি। ওমা, কেন? এই জগতে সবই পরিবর্তনশীল। এক সময় যায়, অন্য সময় আসে। তাহলে সব কিছুই চঞ্চল। শান্তি হয়তো আসে তা সময়ের সাথে সাথে কিছুটা সময় সাময়িক, আবার বয় অশান্তির ঝড়। তাহলে বলো, শান্তি স্থায়ী সুখ পাবো কিভাবে? ঠিক এইভাবে, যদি দর্শক আসনে বসে দর্শক ভূমিকা পালন করো, শুধু নিজেকে দ্রষ্টা এটাই পরিপূর্ণ করতে পারো। বন্ধু, এখন সন্ধ্যা প্রায় আসন্ন, এবার উঠি চলো। বেশ, তাই চলো। আরে হাতে হাত ধরো, আমাকে তোলো, ওঠাও। বড় ভঙ্গুর এ পথ। ধরো শক্ত করে, পা পিছলে তো পড়ে যেতে পারি। শক্ত করে বন্ধু হরো হাতটি। বৈশাখ। চিত্রলেখা, যদি কোনো এক বৈশাখে আবার দেখা হয়, যদি দেখা হয় বর্ষা বসন্ত শীত হেমন্তের পর, ঠিক এই হুতাশন সময়ে আদিগন্ত আকাশ ছেড়ে যদি আসে সেই প্রিয় পাখি, ঠোঁট রাঙা ওই পাখি, যদি উড়ন্ত পাখনা মেলে চক্কর দিতে থাকে, দিতে দিতে এভাবে নামে, যদি গাছ সাজে এমন নবপল্লবে, সে হবে আবার এক অকাল মধুর বসন্ত। পাখিরা সন্ধ্যায় ফিরে যায় সব, উড়ে যায় যে যার নিজ নিজ নিশ্চিত নীড়ে। আসে রাত একরাশ মধুর আবেশ নিয়ে। কিন্তু তোমার সাথে এই যে কিছুটা পথ চলা, চোখে চোখ রেখে কিছুটা উতল হাওয়া, দিন যাপনে এক বোধ, এক নদী হওয়া, এক তরিতে ঢেউ তুলে ঢেউ হয়ে তোলা, বিদায়ে বার বার পিছন ফিরে চাওয়া, হৃদয়ে সঞ্চিত সবই খোদাই কথামালা। যদি কোনো এক বৈশাখে আবার দেখা হয়, সময় ঘটাবে জানি রূপান্তর। দেহ মন অন্য খাতে ভিন্ন প্রবাহ। কথামালা খুলে দেবে বারে বারে ঘর। অপেক্ষায় ফিরবে চেনা অচেনা পাখি সব। কিন্তু সেই প্রিয় ঠোঁট রাঙা সেই পাখি যদি ভুলে যায় দিগন্ত মাঝে অস্পষ্ট এ পথ, হয়তো সময় সেদিনও বলে দেবে, ওই তো হলদিচর সখী, সন্ধ্যা যে হয় হয়।
সংলাপ সাহিত্যপুঞ্জে সদরে এক্ষুনি যাই চল। পূর্ব পরিচিত চিত্রলেখা, তুমি আমি যুগান্তরের পথিক। তোমাকেই দেখেছিলাম ওই বৈশালী নগরে, হাঁটুর ওপর তখন সুচারু পট্টবস্ত্র, আলুলায়িত কুন্তল, বেলফুল দুলছিল বেশ হাওয়ায়, ফুলের সাজে যেন কোনো এক বনফুল সজ্জিত। বিছানো বকুলের তলায় তখন তুমি আনমনা, ছড়ানো বকুলে আপন মনে দেখেছো নিজের রূপ আর নিজের হাসিকে। মাঝে মাঝে দেখেছো আবার ঘুরে ফিরে বারংবার নীল অপরাজিতা দেখে করেছো বিচার, নাম আর নামই কে। সামনে নির্জন পথ, তখন আমি ওই পথে হাঁটছি একা উদাসীন। দেখলাম তোমার ভিতর ওই অপূর্ব বৈশালী নগরী, বিমুগ্ধ চোখ, অপূর্ব স্থাপত্য, রূপ আর বৈভব, অতুল ঐশ্বর্যশালী সুগোল সুউচ্চ সুবর্ণদ্বীপ, মাঝে সীমা রেখে টেনা টেনে যেন নামছে স্বচ্ছ বর্ণহীন নদী বিপাশা। বনফুল বিছিয়ে দিয়েছে রূপসী আঁচল, বাতাসে কাঁপছে হাতের ভোজ্যপত্র, ভেসে আসছে সুললিত কিন্নরী কণ্ঠে প্রশান্তির বৈদিক কবিতা, দাসোহম দাসোহম দাসোহম। আমি তোমাকেই দেখেছি আর অন্য কোথাও, হয় ওই চন্দ্রাতলে নতুবা চন্দ্রভাগা নদীটির পাশে একাকী ঘন নীল ধারা, ভীষণ ঝুঁকি ও পথ, পাথর ঝুরঝুর খসে পড়া, পাণ্ডবের শেষ যাত্রা। তবু তোমার একা চলা, কোনো মৃত্যু নেই, দ্বিধাহীন অচঞ্চল নিরুত্তাপ। হয়তো বুঝেছো তুমি, আমি কি মরি, বরং আমার যা সবই মৃত্যুগামী। নারী পুরুষ কেবল দুটি ঘরের নাম, আমরা সবাই এক জ্যোতি, শরীরেষু অশিরারাম, অনবস্থিতেষু অবস্থিতম। কবি কবিতা। আমি কবিতা লিখতে পারি না, কিন্তু কবিতা ভালোবাসি। কবিকে কবিতায় ভালোবাসি। হয়তো বুঝি না সঠিক জলদ মেঘ, মেঘাকাশে মেঘের চলনে মাঝে মাঝে তারার উঁকি ঝুঁকি, তারপর চকিতে মেঘ তারে ঢেকে দিয়ে দেয় দিক। এক অন্য অনুভূতি, আলাদা শিহরণ। ভোরে আধ ফোটা কুসুমের মতন নবধূর আধ খোলা ঘোমটার মুখ। কবিতা একেবারে বুঝি না, সে যে তা নয়, কিন্তু কিছু তো বুঝি, কিছু শব্দ ছুঁয়ে যায়, কিছু ভাব আধো মুখ ফোটায়। কবিকে আর চেনাতে হয় না, কবি কোথাও বেহুশ উলঙ্গ, শব্দের পাতলা আবরণে কবিতায় আঁকা যে শরীর। বলি কার? কবিকে নতুন করে কি চিনতে হয়? তার হৃদয়ে কবিতার দোচালা হাট, শুধু পড়ে নিতে হয়। যতবার কবিতা পড়া হয় কবির নৈকট্য অনুভব করি বসে। আমি কবিতা লিখতে পারি না ঠিক, কিন্তু কবিকে কবিতায় বড় ভালোবাসি। এক অনালোকিত আনন্দ অনুভবে কবি ধরা পড়ে তার লুকোচুরির শব্দ খেলায়, মেঘের চলনে, মাঝে মাঝে উঁকি ঝুঁকি। কবি কবিতা দুই ভালোবাসি। হৃদয় ভাঙা। কেবলই কি হৃদয় ভাঙার গান শুনে যাব? প্রত্যেকের ওপরে পালিশ রঙিন মলাটটি উল্টে দিলেই মলিন সাদা খাতায় ভর্তি কালির আঁকিবুকে নানান রেখা। প্রতিটি জীবন তো দেখি তাই, অথচ প্রত্যেকেই মহামূল্যবান বই। দুর্ভাগ্য, কেউ নিজের জীবন বইটির আর দুটো পাতা খুলি না, অপরকে শুধু ওপর পড়ে জ্বলি, করি হাহুতাশ, হয় আফসোস, পড়ে দীর্ঘশ্বাস। কিন্তু কেন, কোথায়, কিভাবে তুমি? আমি অসফল চেয়েছিলে কিভাবে তুমি? আমি অসফল চেয়েছিলে হয়তো বড় অফিসার হতে, পারোনি। বড় ব্যবসায়ী, শেষে পান দোকানদার। বড় কবি সাহিত্যিক, উত্তর ওই কাঁটাতে ফোটা গোলাপ। আজ যারা পেয়েছে আজ সব কিছু, দেখো তারাও কেমন ভীষণ মনমরা, অসুখী, অঢেল টাকা। বৈদ্য বুক বাজিয়ে কয়, কোথায় কষ্ট? 4-5 চেয়ারের মানুষটি হাঁপায়, মায়া দড়িতে বাঁধা, ওদেরও সবার ওষ্ঠগত প্রাণ। কেবল কি হৃদয় ভাঙার গান শুনবো? খুঁজে দেখবো না নিজেকে, আহার নিদ্রা ভয় মৈথুন, এ তো কমন। মানুষ পেয়েছে শক্তি ঊর্ধ্বগতির, আত্মখননে বুঝি মানব জমিন সমতল ভূমি, সবাই সুবর্ণ সমান।
উঁচুতে যে নিচুতে যে সবাই তার দালান খিলান, বায়ু আলো আকাশে সবার একই অবস্থান। কাউকে নিচু ভাবলে নিজেকে ছোট করা, নিজেকে উঁচু ভাবলে অহংকার প্রকাশ, সমান ভাবলে মধুর বাতাস। তোমাকে কেউ কিছু ভাবলে পেছন দেখাও, ওরা নিজেকে উঁচু ভাবলে ধুলিতে থুতু ছেটাও। সমান তালে সমান ভাবলে হাতে হাত মেলাও। তাহলে আর হৃদয় ভাঙার গান শুনতে হবে না, নিজের মধ্যেই তো আসলে তিনি স্বয়ং রসরাজ ভগবান। চিত্রলেখা। আজ আমার ঠান্ডা ঘরে বেড়াই দেখি শান্ত দুপুর, রেলিং ফাঁকে আপন মনে দুলে দেখি যা অজানা হার্ট ব্লিডিং ফুল। একলা আমি, স্বজন আমার অনেক অনেক, সুজন ওরা কেউ তো নয়। তাই তো দেখি বাগান ছেড়ে একলা চলে রেলিং বেয়ে, আপন মনে ব্যস্ত আছে সন্ধ্যা নামে ভাবনা খেলে। এখন ঘরে মেউল বাতাস, মমতার মৃদু সুবাস আছে, গাছ তো সে অনেক দূরে, হঠাৎ করেই মনে পড়ে। গোপনে থাকে সে আমার বান্ধবী এক, নাম চিত্রলেখা। বাঁশখানা। সামনে আমার ছোট্ট চৌকো, ছক্কা কাটা মাঠ, বিদীর্ণতার হৃদয় ঊর্ধ্বে মহাশূন্যের ঘুরে। শীতল মেঘেদের আনাগোনা চলে দিন রাত, গোচারণ ভূমি এখানে স্বপ্ন যেন এখন। দুটো গরু বেঁধে যায় কোনো এক মেয়ে, মায়াবী মাঠের চারিপাশে জাগে ঘর। নতুন নতুন পাড়া অসহায়, ভেতরের অভিমন্যু যেন বধ হয়ে ঘরে ঘরে ঘেরাই মাঠে। 40 বছর আগের সে একদিন, এ মাঠে তো প্রথম তাঁবু ফেলে এক অর্বাচীন জনরব, জনহীন মাঠে এখন পাগল। দেখ দেখ খাটায় ছিন্ন তাঁবু, বারবার উড়িয়ে দেয় হলদির হিমেল হাওয়া। পরিজনেরা পরিহাস করে ফিরিয়ে নিয়েছে মুখ, কপালে ভাঁজ ফেলে কত কত জিজ্ঞেস কোথায় কোথায় যেন বাঁশখানা, নকশায় আছে তো নাম। এ গাঁয়ের সেই সাদাসিধে লোকজন, অদ্ভুত অনাড়ম্বর ছিল সেই সব জীবন। সে গাঁয়ের ছিল সে একজন, গভীর রাতে সে প্রতিদিনই ঘুম ভাঙাতো। সবাই ভাবত ওই ওই সোনা পাল, অন্য কেউ নয়। প্রতিদিন রুটিন যেন, গভীর রাত হলে নেশা করে বাড়ি ফেরা, পথের পাশে সাথে যেন নিত্য কথা বলা, টলতে টলতে কাদের যেন উচ্চ স্বরে দিত গালাগাল। চালাকি, এই সোনা পালের সাথে চালাকি আমি কে জানেও। ঘেউ ঘেউ কালা কুত্তা, কুকুরের বাচ্চা, জানিস আমি কে? কেউ জানে না, সরে যা, আমি সোনা পাগল। দল বেঁধে কুকুরের উচ্চ সে হাঁক ডাক, বাঁয়ে এক পোড়ো চাষ ঘর, ওখানে নাকি ভূতেদের আস্তানা। হ্যারিকেন হাতে পালেদের বউ একা, প্রতি রাতে অপেক্ষায় ওই আছে তার প্রিয় মাতাল মানুষটা। পথ নির্জন, এ মাঠ তখন থমথমে নির্জন প্রায়, প্রতিবেশী মাত্র তখন আমার। সে তাল পাতা ছাওয়া কুঁড়ে ঘরে একা থাকে, বাল্য বিধবা হেমাবলী তার নাম। পুকুরের জলে স্নান, ওই পানা পুকুরের জল তার আমৃত্যু পানীয় বটে। মাঝে মাঝে হঠাৎ এ মাঠে টর্চ আলোর ছুটোছুটি, নানা কলরব, চোর চোর, ডাকাত ডাকাত, ওই দিকে ওই দিকে। নৌকা বাঁধা হোল্ডির ঘাটে নাকি ছোট ছোট, দেখ দেখ। ক্রমশ এখন ছোট হয়ে এসেছে এ মাঠ, সংকীর্ণ হতে হতে মানুষও আজ চার দেওয়াল। চৈত্রে ফাটা চৌকো, ছক্কা কাটা মাঠ, তার বিদীর্ণ হৃদয় ঊর্ধ্বে মহাশূন্যে ঘুরে, শীতল মেঘেদের আনাগোনা হলদের পাড়ে। একটু বৃষ্টি এখন নামুক, শীতল হতে যায় শরীর ও মনে। নিরুত্তর। ভাবনা বিছানো পথে হাঁটছি আমি, তুমিও এই পথে হঠাৎ ফেলেছ পা। হঠাৎ দুজন মুখোমুখি হলো দেখা, শান্ত প্রভাতী পথ। নতুন দিনের মায়াবী আলোতে ছড়ানো ছায়া পড়ল তোমার হঠাৎ আমার শরীরে, যেন অদ্ভুত রোমাঞ্চিত হলাম। যেন বোঝালে তুমি গোল এ পৃথিবী, মেলা গোলমাল,
এর ভেতরে এভাবে হয়েছে দেখা কত শতবার বার, ভিন্ন রূপেতে ভিন্ন ভাবেতে। কোনো এক দেশে অথবা কোনো নগরে হয়তো কোথাও বেঁধেছি ঘর, বা নতুবা বেঁধেছি ভেঙেছি সম্পর্ক। এখন তুমি ফুটনাথ, আমি চিত্রলেখা নাম। এখন তপ্ত দুপুর, ছিল অনেক কোলাহল। এখন আমরা গাছের ছায়াতে নীরব দুজন। অতলান্ত জিজ্ঞাসা, তোমার জাগ্রত বোধ ঠিক সেই সময় আমাকেই দিল নাড়া। বৃত্তরেখায় বারে বারে এমন ঘুরে কিছু কি হয়? বিরামহীন এ চলার তোমার আমায় বলো তো, তুমি লাভ বাকি বলো বলো। পারিনি দিতে কোনো সদুত্তর। অবশেষে তুমিই তো বললে, ঋতুমতি আর প্রজনন, কিংবা কেবলই জন্মের পর জন্মের বীজ বোনা। আমরা তো মানুষ, কত পশু পাখি ভেদ করে উঠে আসা। কেন বারে বারে আসা যাওয়া, এসব কিছুই ভাববে না। তখনও ছিলাম নিরুত্তর, খসিয়ে দিলে তোমার লজ্জা সব। নগ্ন শরীর ভেদ করে আর এক শরীর প্রবেশ করে, আর ভেতর আর বার এক। বিস্ময়ে শুধু তোমাকেই দেখলাম, খিল শুধু হাসি দিয়ে অদ্ভুত ইঙ্গিত। এসবের মূলে ওই ক্ষুদ্র ঘর। বলে ওকে কি জানো? শরীর। কারণ বিব্রত বোধ করি। এবার মুখ খুলল দৃঢ় প্রত্যয় চক্ররেখা। জানো না, এখানেই বাস করে অন্ধকার, অজ্ঞান। ও থেকেই উদ্ভব সকল কামনা থেকেই শুরু হয় সব কাজ। তাই বারে বারে এই পথে চলা। আমাকে দোল দেয় ওর ভাবনা, তাকিয়ে থাকি আমাদের মুক্তি। বলল সেবার, আবার নিবৃত্তি প্রত্যাশা। তুমি আমি ভ্রম মায়া।